हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माई चैनल एसएन कैरियर। फ्रेंड्स, 18 एप्रिल 2022 कलकाता हाईकोर्ट থেকে একটি নোটিফিকেশন বেরিয়েছে, যেখানে বলা হয়েছে 2021 সালে যে ডাটা এন্ট্রি অপারেটর পদে নোটিফিকেশন বেরিয়েছিল সেই ডাটা এন্ট্রি অপারেটর পদে টাইপিং টেস্ট হবে, যেখানে প্রায় 2372 জন ক্যান্ডিডেটসকে ডাকা হয়েছে, যারা প্রিলিমিনারি বা ফেজ 1-এ 40% বা তার অ্যাবভ নাম্বার পেয়েছে। তাদের ফেজ 2 বা কি ডিপ্রেশন টেস্ট হবে। এখানে ক্যান্ডিডেটদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত কিছু রয়েছে। ফ্রেন্ডস, তোমরা একটু এগুলো দেখে নিও। 2372 জন ক্যান্ডিডেটকে টাইপিং টেস্টের জন্য ডাকা হয়েছে। फ्रेंड्स, আমি পিডিএফটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, ওখান থেকে ডাউনলোড করে তোমরা দেখে নিও। এখানে ফেজ 2 অর্থাৎ কি ডিপ্রেশন টেস্ট হবে, যেটা হবে 12 মে 2022 বৃহস্পতিবার। এটা দুটো ধাপে হবে। ফার্স্ট হাফে হবে 9:30 থেকে, সকাল 9:30 থেকে, এবং সেকেন্ড হাফ হবে দুপুর 12:30 PM থেকে। ফ্রেন্ডস, এক্ষেত্রে তোমাদের কোনো রকম পোস্টের মাধ্যমে অ্যাডমিট কার্ড আসবে না, তোমাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। অ্যাডমিট কার্ড তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.calcutta.highcourt.gov.in। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে যাদের ফার্স্ট হাফে কি ডিপ্রেশন টেস্ট বা টাইপিং টেস্ট রয়েছে, তারা 28 এপ্রিল 2022 সকাল 10টা থেকে 12 মে সকাল 9:30 পর্যন্ত। আর যাদের সেকেন্ড হাফে এক্সাম রয়েছে, তারা 28 এপ্রিল 2022 সকাল 10টা থেকে 12 মে 2022 দুপুর 12:30 পর্যন্ত এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তোমাদেরকে এই অ্যাডমিট কার্ড এবং প্রিলিমিনারি এক্সামের অ্যাডমিট কার্ড সহ সমস্ত ডকুমেন্টস, অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে। ফ্রেন্ডস, তোমাদের যদি বিস্তারিতভাবে কিছু জানার থাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও। ফ্রেন্ডস, ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, এবং যারা ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবে।